সালামু আলাইকুম। ফিল থেকে বিল্ড মাত্র 4 লাখ টাকায় কম্পিউটারটি বিল্ড করা হয়েছে। চলুন দেখে আসি কি কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। এখানে মাদারবোর্ড হিসেবে ইউজ করা হয়েছে ম্যাক্সানের Z890 মডেলের একটি মাদারবোর্ড, এবং প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে ইন্টেলের আলট্রা 7 মডেলের একটি প্রসেসর, এবং র্যাম হিসেবে ইউজ করা হয়েছে কর্সারের ডমিনেটরের দুটো র্যাম, এবং গ্রাফিক্স কার্ড হিসেবে ইউজ করা হয়েছে 5070 Ti মডেলের একটি গ্রাফিক্স কার্ড, এবং কেস হিসেবে ইউজ করা হয়েছে লিয়ানলির 000 মডেলের একটি কেস। আর কুলার হিসেবে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি কুলার, কার্ভ ডিসপ্লে সহ একটি কুলার, এবং এটারই আরেকটা 9 ইঞ্চি একটা ডিসপ্লে সহ একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। আর এই টোটাল কম্পিউটারটি বিল্ড করেছে মাত্র 4 লাখ টাকা।